আর এই ডিসেম্বরের মাসে আমি ড্রাগন থাস কিছু গাছ এনেছি, দেখতেই পাচ্ছ। আর এখানে একটা আমি ফুলের রানী গোলাপ, এটা সেই সেন্টওয়ালা গোলাপ এনেছি। চলো গাছটা কিভাবে বসাই আর কিসে বসাই তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, আগে মাটিটা তৈরি করে নিই। দেখতে পাচ্ছ গাছটা কত সুন্দর গ্রো করেছে। আর কিছু ড্রাগন ফ্লাস গাছ রয়েছে, আমি বসিয়ে তোমাদের দেখাবো। আমার নেক্সট ভিডিও দেখেছিলে চন্দ্রমল্লিকা, কিছু গাঁদা, আর আজ ড্রাগন ফ্লাস এনেছি। কেন ডিসেম্বর পড়ে গেছে, বেশি গরম চলে আসবে পরে, আর কিছু বসালে চলবে না। চলো মাটি তৈরিটা দেখিয়ে দিই। এখানে নিয়েছি সাধারণ মাটি, বাগানের শুকনো মাটি, একদম পুরো ঝরঝরে। আর এখানে আছে একটু কম্পোস্ট, এখানে গোবর সার। এই ছোট টবে ড্রাগন ফ্লাসগুলো বসাবো। এটা কয় ইঞ্চি, 6 ইঞ্চির মতো হবে টবটা। আর এই বড়টাতে গোলাপটা বসাবো। এটা টব নয়, ঘরের বালতি। এবার টবগুলোতে এই ফুটোগুলো আমি একটা করে দিয়ে চাপা দিয়ে দেবো। ঠিক আছে, এরকম প্রত্যেকটা টপে ফুটোগুলো চাপা দিয়ে দেবো, জল বেরিয়ে যাবে নাহলে। এখানে আমি মাটিটা সব মিক্সড করে নিয়েছি। ঠিক আছে, দেখতেই পাচ্ছ। এবার মাটিগুলো আমি এতে দিয়ে ভরাট করে নিই, তারপরে আমি দেখাচ্ছি কিরম কি বসালাম গাছগুলো। ঠিক আছে, দেখতে থাকো ভিডিওটা, কেউ স্কিপ করবে না। আমার ভিডিওটা করা লেট হয়ে গেছে, তাই গাছটা বসানোর পর আমি তোমাদের দেখাতে পারিনি কিরম বসালুম। দেখতেই পাচ্ছ যেরকম বলেছিলাম আমি, যে এই বালতিটাতে আমি গোলাপটা বসাবো। গোলাপটা বসিয়েছি, খুব সুন্দর লাগছে গোলাপটা। গাছটারও সুন্দর, একদম একদম এতটা পর্যন্ত বসিয়ে দিয়েছি। মাটি এখনো ভিজে আছে। আর এখানে আমার চন্দ্রমল্লিকা ফুটছে, এটা জানি না কি কালার হবে, সাদা কি ঘিয়ে কালার। এখানে তোমার মায়া গাঁদা আছে, এটা চন্দ্রমল্লিকা, এটাও মায়া গাঁদা। এটা পিঙ্ক ফুটছে, পিঙ্ক পিঙ্ক ফুটছে এটা। এটা রেড চন্দ্রমল্লিকা, খুব সুন্দর লাগছে। আর ড্রাগন থাস, এটা ড্রাগন থাস। কিছু ডাল ভেঙে গেছে, এগুলো সব কুড়িয়ে এসে গেছে। এখানে একটা ড্রাগন থাস আছে, বেঁধে দিয়েছি আমি, সব ভেঙে গেছে বসাতে গিয়ে। এটা এই গাঁদাটা জানি না কি গাঁদা, ওইখানে হয়েছিল তুলে বসিয়ে দিয়েছি। এখানে পিটুনিয়া আছে, এখানেও ড্রাগন থাস আছে। এখানে একটা গাছ বসিয়েছি, সেটা সিক্রেট, এখন বলা যাবে না। চলো নেক্সট ভিডিও দেখাচ্ছি আমার গাছগুলো কিরম ফুল দিচ্ছে। আর ডাঙার ভিডিও খুব শিগগিরই আনবো। ততক্ষণের মতো টাটা, থ্যাংক ইউ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করে থাকো।